আমি ডাক্তার এইচ এম মুস্তাফিজুর রহমান মির্জন, কনসালটেন্ট নাক কান গলা বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি আজকে বলবো আপনাদের সম্মুখে নাকের হাড় বাঁকা এবং নাক ডাকা নিয়ে। সাধারণত নাক বাঁকাটা বাচ্চাদের মায়ের পেটে থেকে অনেক সময় নাকের হাড় বাঁকা নিয়ে এসে জন্মগ্রহণ করেন। অনেক ক্ষেত্রে আঘাতজনিত কারণে নাকের হাড় বাঁকা হয়ে যায়। এক্ষেত্রে অনেক সমস্যা যদি থাকে সেক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট চিকিৎসা করি, আর সমস্যা না থাকলে চিকিৎসা করি না। বিশেষ সমস্যা কি হতে পারে, এক সাইডে যদি নাকের হাড় বাঁকা থাকে সেক্ষেত্রে সে প্রপারলি শ্বাস নিতে পারে না, যে কারণে অনেক ক্ষেত্রে যাদের সমস্যা হয় তাদের মাথা ব্যথা হয় এবং সে ঘুমাতে গেলে অনেক সময় নাক ডাকে। সে নাক ডাকার ব্যাপারে আরও কিছু কারণ আছে। সেটা হচ্ছে যদি রোগী মোটা হয়, শর্ট নেক হয়, শর্ট নেকের কারণে একটা প্রবলেম হতে পারে, সে প্রচুর পরিমাণ নাক ডাকে, যেটা স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম বলে, যেটা নাক ডাকা রোগ বলে। সেক্ষেত্রে আমরা কিছু জিনিসটা বলি যে এগুলো আসলে ট্রিটমেন্টটা প্রপারলি হচ্ছে যে নাক ডাকা যে জিনিসটা আমরা বেশিরভাগ লক্ষণ করছি যারা মোটা লোক, শর্ট নেক, তাদের ক্ষেত্রে আমরা প্রথমে বলি আপনাদের ওজন কমাবেন। ওজন কমানোর ক্ষেত্রে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে নাক ডাক কমে যেতে পারে। যদি এর সাথে নাকের হাড় বাঁকাটা অনেক বেশি থাকে সেক্ষেত্রে ওজন কমানোর পরে আমরা যদি নাকের সার্জারি করি তাহলে সেক্ষেত্রে ওই নাক ডাকাটা থেকে অনেক ক্ষেত্রে কমে যেতে পারে এবং মাথা ব্যথা কমে যায়। এবং যারা জন্মগতভাবে নাকের হাড় বাঁকা থাকে, যদি কোনো সমস্যা না থাকে, ভবিষ্যতে যদি বয়স হয়তো 15, 16, 20 বছরে যদি এরকম কমপ্লেইন নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে আমরা সার্জারি করি। যেমন নাক ডাকে এমনভাবে সেও অনেক ক্ষেত্রে গাড়িতে উঠার সাথে সাথে সে উঠে সিটে বসে, উইথিন সেকেন্ডের মধ্যে সে ঘুমায় এবং ঘুমায় নাক ডাকার শুরু করে দেয়। অনেক ক্ষেত্রে সে রাতে ঘুমাতে যায়, এমন একটা পরিস্থিতি হয় হয়তো বা সে বিয়ে করছে, বউ তার পাশে ঘুমাতে পারে না নাক ডাকার জন্য, স্টোনিং হয় এত লোক। সেক্ষেত্রে আমি বলবো যে যারা আছেন আপনারা এই সমস্যা হয় বেশি, আপনারা অবশ্যই একটা ডাক্তারের নাক কান গলা বিশেষজ্ঞর পরামর্শ নেবেন এবং এর সমস্যার সমাধান করবেন। যদি নাকের হাড় বাঁকাটা থাকে, রোগীর নাক বন্ধ থাকে, মাথা ব্যথা থাকে, সেক্ষেত্রে বেসিক্যালি এটার ট্রিটমেন্ট সার্জারি ছাড়া বেসিক্যালি এটা ভালো হতে চায় না। সাধারণত আমরা যদি নাকের হাড়টা একটা কারেকশন করে দেই এবং যদি মাথা ব্যথার থাকলেও সেটা মোটামুটি কমপ্লিটলি ভালো হয়ে যায়, মোটামুটি রেসপন্স ভালো। আর নাক ডাকার ক্ষেত্রে যদি রোগীর যদি সে মোটা হয় তাহলে সেক্ষেত্রে তার অবশ্যই তার ওজন কমাতে হবে। ওজন কমানোর পর তার পার্শ্ববর্তী যে প্যাথোলজিগুলো আছে, যেমন নাকের হাড় বাঁকা বা গলার ভিতরে যদি বড় বড় দুটি টনসিল থাকে বা স্পেস যদি ছোট থাকে, সেক্ষেত্রে আমরা ইউপিপিবি বলি, উভোলো ফ্যারিঙ্গোপ্যালাটোপ্লাস্টি বলি। সেক্ষেত্রে করলে কিন্তু রোগী মোটামুটি সে স্বাচ্ছন্দ্যে তার জীবনযাপন করতে পারে। কঠিন হয় যে জিনিসটা নাকের হাড় বাঁকাটার ক্ষেত্রে আমাদের সার্জিক্যাল যদি কোনো অ্যানেস্থেসিয়ার যদি কোনো প্রবলেম হয়, এছাড়া কোনো প্রবলেম হয় না। আর নাক ডাকার কারণে যে জিনিসটা আমরা উভোলো ফ্যারিঙ্গোপ্যালাটোপ্লাস্টি করি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে একটু সমস্যা হয় যে রোগী যদি ওবেসিটি থাকে, আমাদের অজ্ঞান করার সময় ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো অপারেশন করার আগে আপনি অবশ্যই ওজন কমাবেন এবং আপনি শারীরিক ফিটনেসটা 100% ওকে করার পর দেন আপনারা সার্জারিতে যাবেন, তাহলে কোনো সমস্যার সমাধান কোনো অসুবিধা হবে না। আপনাদের সুখ সুন্দর স্বাস্থ্য নির্ভর করে চলতে পারবেন। আজকে নাক ডাকা নিয়ে বললাম, নাকের হাড় বাঁকা নিয়ে বললাম। আমি গুডি লাইফের সাথে আছি, আপনারাও থাকবেন, ভবিষ্যতে থাকবো নাক কান গলার কোনো সমস্যা নিয়ে।